सुप्रिय शिक्षार्थीवृंद 2020-2021 शिक्षाबर्षे हजरत उजो डिग्री कलेजे व्यवसा शिक्षा विभागे भर्तीकृत छात्र छात्रीवृंद तुम्हारे हजरत उजो डिग्री कलेजर पक्ष के शुभेच्छा जानाच्छि। वैश्विक करोना महामारी कारण अन्यान्य बछर मतो आमरा पहला जुलाई मैनुअल क्लास शुरू करते पारिनी। सरकारी निर्देशना मुताबिक आमरा अक्टोबर 1 तारीख थेके अनलाइन क्लास शुरू करेछी। तो कलेजेर विभिन्न विषय अनलाइन क्लासेर शिड्यूल मुताबिक आज के उत्पादन व्यवस्थापना और विपणन विषय प्रथम क्लास। आमी मोहम्मद आनोয়ার হোসেন सिनियर प्रभाषक व्यवस्थापना विभाग। तो आमरा व्यवस्थापनार शिक्षकरा दुईटा विषय पढ़ाई एकादश और द्वादश श्रेणीते। एक हलो व्यवसा संगठन व्यवस्थापना और एक हलो उत्पादन व्यवस्थापना और विपणन। तो आज के तुम्हरा स्कूल जीवन शेष करे कॉलेज जीवने भर्तिर जोन्नो आमादेर हजरत उजो डिग्री कलेज के पसंद करेछो। एजन्नो तोमादेरके शुभेच्छा जानाच्छि, अभिनंदन जानाच्छि। तोमरा सत्यि एकटा भालो कलेज पसंद करेछो। हजरत उजो डिग्री कलेज 1991 साले प्रतिष्ठित हुए आज के 2020 साल कलेजेर बयस प्राय 30 बछर। 30 बछरे ए कलेजे सुनाम पूरा देशव्यापी। एटा एकटी राजनीतिमुक्त मडेल कलेज। ए कलेजे कोनो धरनेर दलियों राजनीति चर्चा हय ना बा चर्चा करा हय ना बा करते देया हय ना। सम्पूर्ण क्लास निर्भर एकटी परिच्छन्न पाठदानेर उपयोगी शिक्षार उपयोगी एकटी मडेल परिच्छन्न कलेज। तो सुप्रिय शिक्षार्थीरा तुम्हरा कलेजे भर्ती होयेछो तुम्हरा जदि नियमित क्लासगुलो फलो करो एवं रेगुलर पढ़ाशोना करो तुम्हरा एसएससी ते जे जा रेजाल्ट करेछो तार थेके अनेक भालो रेजाल्ट करते पारबे आशा करी। तो आर कथा ना बाड़िये आमी आमार विषयभित्तिक आलोचनाय जाई। प्रथमे आमादेर उत्पादन व्यवस्थापना ओ विपणन प्रथम पत्र अर्थात एचएससी ते प्रत्येकटा विषय दुई पत्र विशिष्ट 100-100 करे 200 नम्बरेर ए उत्पादन एटा प्रथम पत्र। ताहले उत्पादन व्यवस्थापना उत्पादन व्यवस्थापना तो उत्पादन व्यवस्थापना बा उत्पादन सम्पर्कित तोमरा एसएससी ते कोनो विषय सम्भवतः पढ़ो नाई ना पढ़लेओ उत्पादन संक्रांत विषय तोमादेर साधारण बा कमन आइडिया आछे आमी मने करी। जेहेतु तोमरा दशम श्रेणी उत्तीर्ण हये एसएससी पास करे एकादश श्रेणीते भर्ती होयेछो। तो ए विषये आमरा आज के प्रथम अध्याय आलोचना करब। प्रथम अध्याय नाम हलो उत्पादन धारणा। तो उत्पादन बोलते आमरा देखते पाई चारिदिके शुधु उत्पादन जेमन देशे कृषिभित्तिक उत्पादनेर मध्ये धान गम भुट्टा जब सरिषा और अनेक कृषि भित्तिक उत्पादन। तारपर कल कारखानाय विभिन्न धरनेर पण्य उत्पादन जेगुलो आमादेर प्रतिदिन लागे साबान तेल चीनी एरकम आरो अनेक कत किछु दैनन्दिन जीवने बई खाता कलम। तो उत्पादन ना होले मानुष तादेर अभाव मेटाते पारबे ना एवं अभाव मेटाते ना पारले तारा टिके थाकते पारबे ना। तो आसले जेमन माटी माटीटा होलो कि आल्लार दान बा प्रकृतिर दान। एई माटीके प्रक्रियाजात करे मानुष गृह तैरी करे घर बनाय
মাটির তৈরি ঘর আগে বেশি ছিল, বর্তমানে কমে গেছে। মাটি থেকে ইট তৈরি করা হয়, সেই ইট দিয়ে আবার পাকা ঘর তৈরি করা হয়। মাটি থেকে বিভিন্ন ধরনের থালা বাসন, হাঁড়ি বাতিল, কলসি, শোপিস, এমনকি আজকের দিনে অদ্ভুত হওয়ার মতো বিষয় মাটির বিভিন্ন অলংকার তৈরি করা হয়। কানের দুল থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর মাটির তৈরি অলংকার তৈরি করা হয়। তো মাটিটা হলো প্রকৃতির দান বা আল্লাহর দান। এই মাটিকে প্রক্রিয়াজাতকরণ করে গৃহ তৈরি করা হয়, মাটিকে প্রক্রিয়াজাতকরণ ইট তৈরি করা হয়, মাটি থেকে বিভিন্ন থালা বাসন, ফুলের টব, শোপিস তৈরি করা হয়, মাটি থেকে অলংকার তৈরি করা হয়, আরও কত কী তৈরি করা হয়। তাহলে এতে বোঝা যাচ্ছে কি, আপাত দৃষ্টিতে মানুষ কোনো জিনিস উৎপাদন করতে পারে না, শুধু প্রকৃতি প্রদত্ত বা স্রষ্টা প্রদত্ত বা আল্লাহ প্রদত্ত জিনিসগুলোকে বিভিন্ন ধরনের রূপান্তরের মাধ্যমে নতুন নতুন উপযোগ সৃষ্টি করে। তাহলে প্রকৃতি প্রদত্ত বা আল্লাহ প্রদত্ত সম্পদগুলোকে বিভিন্ন প্রক্রিয়াজাতের মাধ্যমে রূপান্তর করানোর মাধ্যমে নতুন নতুন উপযোগ সৃষ্টি করে নতুন নতুন জিনিস তৈরি করার যে প্রক্রিয়া, সেটাকে বলা হয় উৎপাদন। তাহলে উৎপাদন আমরা প্রথমে আলোচনা করছি উৎপাদন কি। তাহলে উৎপাদন হলো প্রকৃতি প্রদত্ত সম্পদগুলোকে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে নতুন নতুন উপযোগ সৃষ্টির কৌশল। তাহলে আমরা যেমন তুলা থেকে সুতা হয়, সুতা থেকে কাপড় হয়, কাপড় থেকে মানুষের চাহিদা মোতাবেক বিভিন্ন ধরনের পোশাক আশাক তৈরি করা হয়। তো এগুলো হলো উপযোগ সৃষ্টি করে, নতুন নতুন উপযোগ সৃষ্টি করাটাই হলো উৎপাদন। তাহলে আমরা সংজ্ঞা আকারে বলতে পারি উৎপাদন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে পণ্য সেবা তৈরি করা হয়। তাহলে উৎপাদন হচ্ছে এমন একটি প্রক্রিয়া বা প্রসেস যার মাধ্যমে পণ্য বা সেবা তৈরি করা হয়। অর্থাৎ আমরা বাজারে শুধু পণ্য পাই না, অর্থাৎ সেবাও দেখতে পাই। তো এক্ষেত্রে উৎপাদন শুধু পণ্য উৎপাদন করে না, সেবাও উৎপাদন করে থাকে। আবার অন্যভাবে আমরা যদি বলি, দ্রব্য সেবা তৈরি করাকে উৎপাদন বলে। কোনো দ্রব্য তৈরি করা বা সেবা তৈরি করাকে উৎপাদন বলা যায়। আরও অন্যভাবে আমরা যদি বলি, বিভিন্ন প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে পণ্য তৈরির মাধ্যমে নতুন উপযোগ সৃষ্টি করাকে উৎপাদন বলে। বিভিন্ন প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে পণ্য তৈরির মাধ্যমে নতুন উপযোগ সৃষ্টি করাকে উৎপাদন বলে। তো আমি এখানে একটা ডায়াগ্রাম এঁকেছি উৎপাদনের। তো উৎপাদন হলো কতগুলো ইনপুটের সমষ্টি। ইনপুট মানে যে পণ্যগুলো দিয়ে নতুন উপযোগ সৃষ্টিকারী একটা নতুন পণ্য উৎপাদন করা হবে। তো উৎপাদনের উপকরণের মধ্যে আছে ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এগুলোকে প্রসেসিং করে আমরা খাদ্য উৎপাদন করতে পারি, কাপড় বা বস্ত্র উৎপাদন করতে পারি, ল্যাপটপ, ডেস্কটপ, মোবাইল, বাড়ি, গাড়ি, আসবাবপত্র, আরও কত কী উৎপাদন করতে পারি। তাহলে উৎপাদন হচ্ছে উৎপাদনের উপকরণগুলোকে রূপান্তরের মাধ্যমে নতুন নতুন উপযোগ সৃষ্টিকারী পণ্য উৎপাদন করাই হলো উৎপাদন। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তাইলে তোমরা এই উৎপাদন ধারণাটি
प्रथम क्लासे बुझते पेरेछो आशा करी। उत्पादन हलो प्रकृति प्रदत्त, जेमन माटी क्यों बनाते पारे ना, एटा प्रकृति प्रदत्त बा आल्ला प्रदत्त। पानी एटा क्यों बनाते पारे ना, एकटा सेगुन गाछ क्यों बनाते पारे ना, किन्तु सेगुन गाछके बड़ सेगुन गाछके केटे साइज करे एटा थेके विभिन्न नतून पण्य उत्पादन करा हय एबं नतून उपयोगो सृष्टि हय। जखन एकटा सेगुन गाछ विशाल सेगुन गाछ पुकुर पारे आछे, एटा काटा हलो, केटे सॉमिले सीजन करा हलो, करे एटा दिए एकटा खाट बनानो हलो। खाटे आमरा कि करी, खाटेर उपयोगिता हलो एटाते आमरा आराम करे शुई। एकई गाछ थेके आबार एकटा टेबिल बनालाम, ए टेबिले बसे आमरा पढ़ालेखा करी, विभिन्न अफिसेर काजकर्म सारा। ताहले टेबिलेर उपयोगिता आर खाटेर उपयोगिता एक नय, किन्तु एकई गाछ थेके तैरी। ঠিক তেমনিভাবে একটি আলমিরা তৈরি করা হলো একই গাছ থেকে, একটি দরজা তৈরি করা হলো, একটি এক সেট সোফা তৈরি করা হলো, তাহলে এক একটার উপযোগিতা একই রকম, কিন্তু বাস্তবে এটার মূলে হলো একটা সেগুন গাছ। এই সেগুন গাছটি কিন্তু কোনো মানুষ বানাতে পারে না, এটা প্রকৃতি প্রদত্ত বা আল্লাহ প্রদত্ত। তাহলে আমরা বুঝতে পারি যে উৎপাদন হলো প্রকৃতি প্রদত্ত বা স্রষ্টা প্রদত্ত বা আল্লাহ প্রদত্ত বা ঈশ্বর প্রদত্ত, যে কোনো অন্যকে রূপান্তরের মাধ্যমে নতুন নতুন উপযোগ সৃষ্টি করে একটা নতুন নতুন পণ্য মানুষকে উপহার দেওয়ার যে প্রক্রিয়া সেটা এটা হলো উৎপাদন। তো এরপরে আমরা আলোচনা করব ধারাবাহিকভাবে উৎপাদন ধারণার একই চ্যাপ্টারে আর একটা বিষয় আছে উপযোগ। উপযোগ কি এবং উপযোগের প্রকারভেদ। তাহলে আমরা উপযোগটা কি আলোচনা করি, যেমন এই যে আমাদের মাথার উপরে একটা ফ্যান আছে, এই ফ্যানটার কি উপযোগিতা আছে? উত্তরে তোমরা বলবা অবশ্যই আছে। কি ফ্যান কি করে আমাদেরকে? আমাদের গায়ে বাতাস লাগায়, বাতাস লাগলে আমরা গরম থেকে নিষ্কৃতি পাই। আমাদের গায়ে গরম হলে আমরা আরামে নিজের কাজকর্ম সারাতে পারি, ঘুমাতে পারি। তাহলে এই ফ্যানের কী আছে? উপযোগিতা আছে। আমাদের তৃষ্ণা পেলে আমরা এক গ্লাস পানি খুঁজি, তাহলে পানির উপযোগিতা আছে। পানি কী করে? তৃষ্ণা মেটায়। তাহলে সুতরাং আমরা বুঝতে পারছি কি উপযোগ মানে কোনো পণ্য বা দ্রব্য বা সেবার অভাব মোচনের ক্ষমতা। যে দ্রব্য, যে পণ্য বা সেবা মানুষের অভাব পূরণ করতে পারে, অভাব মোচন করতে পারে, তাকে বলা হয় উপযোগ। অর্থাৎ যে পণ্যের অভাব মোচনের ক্ষমতা আছে সেই পণ্যেরই উপযোগিতা আছে, সেই পণ্যের বাজার দাম আছে এবং সেই পণ্যই বাজারে বিক্রি হবে। যে পণ্যের অভাব মোচনের ক্ষমতা নাই, সে পণ্যের উপযোগিতাও নাই, সে পণ্যের বাজারে দামও নাই এবং সেটা বিক্রয়যোগ্য বা হস্তান্তরযোগ্যও নয়। তাহলে উপযোগ হলো কি? কোনো দ্রব্য বা সেবার অভাব মোচনের ক্ষমতাকে উপযোগ বলে। তো এই উপযোগটা আবার বিভিন্ন রকম। তাহলে উপযোগকে আমরা উপযোগের প্রকারভেদ এই ক্ষেত্রে উপযোগকে ছয় ভাগে ভাগ করতে পারি।
তাহলে কোন দ্রব্যের অভাব মোচনের ক্ষমতাকে উপযোগ বলে। এই উপযোগটা ছয় ভাগে আমরা ভাগ করতে পারি। যেমন রূপগত উপযোগ, যেমন রাজশাহীর আম, আমগুলো কেটে ব্লেন্ডারে আমরা জুস বানাতে পারি। এই জুসগুলো আবার মেশিনে প্রক্রিয়া করে আজকাল বোতলজাত করে বিক্রি করা হয় ম্যাঙ্গো জুস হিসাবে। তাহলে আম বাগানের গাছের আমকে প্রক্রিয়াজাতকরণের আমরা জুস পাচ্ছি, তাহলে এটা হলো রূপগত উপযোগ, অর্থাৎ রূপান্তরিত হচ্ছে, পরিবর্তন হচ্ছে। তারপর ধান থেকে চিড়া হচ্ছে, ধান থেকে খই হচ্ছে, ধান থেকে ভাত হচ্ছে, চাল হচ্ছে, ভাত হচ্ছে, এগুলো হলো সব কি রূপগত উপযোগ, একটা পণ্যকে রূপান্তরের মাধ্যমে একটা নতুন নতুন উপযোগ সৃষ্টি করা। আর স্থানগত উপযোগ, যেমন মুন্সিগঞ্জের আলু উৎপাদনের জন্য বিখ্যাত, রাজশাহী ভালো জাতের আমের জন্য বিখ্যাত, এই আমগুলো, এই আলুগুলো চাহিদা কিন্তু বাংলাদেশের সর্বত্র আছে, কিন্তু বাংলাদেশের 64 জেলায় কম বেশি আলু উৎপাদন হলেও মুন্সিগঞ্জ বা কুমিল্লার চান্দিনার মতো আলু সব জেলায় উৎপাদন হয় না। তো যে স্থানে বেশি আলু উৎপাদন হয় সেগুলো পরিবহনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় মানুষের হাতের কাছে নিয়ে গিয়ে মানুষের অভাব পূরণের জন্য যে নিয়ে যাওয়া হয় সেটাই হলো স্থানগত উপযোগ। এই স্থানগত উপযোগটা কীভাবে সৃষ্টি হয়? পরিবহনের মাধ্যমে, ট্রান্সপোর্টেশনের মাধ্যমে, অর্থাৎ পরিবহনের মাধ্যমে স্থানগত উপযোগ সৃষ্টি হয়। একটি পণ্য দেশের বা বিশ্বের যে কোনো এক জায়গায় উৎপাদন হলে আজকে গ্লোবালাইজেশনের যুগে এই পণ্যটা দ্রুত ওয়ার্ল্ডের সব জায়গায় আমরা ভোগ করতে পারছি এই স্থানগত উপযোগের কারণে। এরপরে আছে তিন নম্বর সময়গত উপযোগ। সময় আমরা দেখতে পাই কিছু কিছু পণ্য, যেমন পেঁয়াজ, রসুন, আদা, 12 মাস উৎপাদন হয় না, একটা নির্দিষ্ট সিজনে উৎপাদন হয় আলু, কিন্তু এগুলোর চাহিদা 12 মাসেই আছে। পেঁয়াজ, রসুন, আদা ছাড়া কোনো ফ্যামিলি চলতে পারে না, একদিনও না। তো এই পণ্যগুলো সময় মতো, অর্থাৎ আমরা এগুলো উৎপাদন করি 12 মাসের মধ্যে 2 মাস জমি থেকে উৎপাদন করি, কিন্তু চাহিদা যেহেতু 12 মাস আছে এগুলোকে সংরক্ষণ করি। সংরক্ষণ করি কোথায়? গুদামজাতকরণের মাধ্যমে, ওয়ার হাউজিংয়ের মাধ্যমে এই সময়গত উপযোগ সৃষ্টি হয়। একটা পণ্য সারা বছর উৎপাদন করা সম্ভব নয়, নির্দিষ্ট সিজনে উৎপাদন হয়, কিন্তু এটাকে 12 মাস ভোগের জন্য মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য আমরা এটাকে গুদামজাতকরণ করি। এটা হলো সময়গত উপযোগ। আর সত্যগত উপযোগ হলো মালিকানা পরিবর্তন, যেমন কেনা বেচার মাধ্যমে কোনো পণ্যের সত্ত্ব বা মালিকানা পরিবর্তন হয়। যেমন তুমি দোকানে গিয়ে একটি কলম কিনলা, তাহলে একটা কলমের মালিক হলা তুমি, অর্থাৎ তুমি 5 টাকা দিলা, 5 টাকার বিনিময়ে একটা কলম পেলা, এটা হলো সত্ত্বগত উপযোগ, অর্থাৎ কেনা বেচার মাধ্যমে সত্ত্বগত উপযোগ সৃষ্টি হয়। আর সেবাগত উপযোগ হলো যেমন শিক্ষকের শিক্ষকতা, উকিলের ওকালতি, তারপরে ডাক্তারের ডাক্তারি, এগুলো হলো সেবাগত উপযোগ, অর্থাৎ যেগুলো সেবা দিয়ে মানুষের উপকার করা হয়। মানুষের উপকার করার জন্য যে সেবাগুলো আছে, সেবা এমন এক জিনিস ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায়। এরপর আছে তথ্যগত উপযোগ, যেমন টিভিতে বিজ্ঞাপনের মাধ্যমে আমরা বাজারে যে নতুন পণ্যগুলো আসে সেগুলোর কী কী উপযোগ আছে, যেগুলোর ব্যবহার প্রণালী, সেগুলোর উপকারিতা, ভালো মন্দ সব কিছু কীভাবে জানতে পারি? টিভি বিজ্ঞাপনের মাধ্যমে পণ্যগুলো তথ্য সরবরাহ করে বিজ্ঞাপনের মাধ্যমে। এই তথ্য পেয়ে আমরা সেই পণ্যগুলো কেনার জন্য বিভিন্ন দোকানে বা শপিং সেন্টারে গিয়ে ভিড় করি এবং কিনে সেগুলো ব্যবহার করে আমাদের তৃপ্তি মিটাই বা চাহিদা মিটাই। তাহলে আমরা আজকে প্রথম ক্লাস উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্রের, তো প্রথম পত্রের নাম হলো উৎপাদন ব্যবস্থাপনা, উৎপাদন ধারণা এই চ্যাপ্টারের উৎপাদন কী, উপযোগ কী এবং উপযোগের প্রকারভেদগুলো আলোচনা করলাম।
आशा करी तुम्हरा एगुलो भालोभावे बुझते पेरेछो आर जदि बुझते ना पारो तुम्हरा बासाय गिये पोड़बा पोड़ार पोरे तारपोरे जदि बोधगम्य ना हय ताहले तुम्हरा एई भिडियोटी देखार पोरे आमाके फोन करते पारो एसएमएस पाठाते पारो ना बुझले आमार फोन करार जोन्नो आमार एकटा नम्बर आछे 01817760772 এই নম্বরে ফোন করেও বিভিন্ন বিষয়গুলো জানতে চাইলে আমি জানাতে পারবো। এরপরে আরেকটি মূল কথা, তোমাদের বই লাগবে, বই কিনতে হবে। তবে বাজারে উৎপাদন ব্যবস্থাপনা বিপণন প্রথম পত্রের অনেক রাইটারের বই আছে, অনেক পাবলিশার আমাদেরকে সৌজন্য কপি দেয়। তবে আমরা এতগুলো ছাত্রছাত্রীদেরকে কিনতে বলবো না, কারণ এতগুলো কেনার মতো সামর্থ্য সবার নাই। তো এই জন্য আমি দুইটা বই রেফার করব। একটা হলো যমুনা পাবলিকেশনস, খালেকুজ্জামান সাহেবের একটা বই আছে, আর একটা হলো অক্ষরপত্র প্রকাশনীর, কেডি ঘোষ ও আজিমউদ্দিন সরকারের লেখা। তো এই দুটি বই কিনলে আশা করি তোমরা সম্পূর্ণ সিলেবাস কভার দিতে পারবা। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই অনলাইন ক্লাসের এখানেই শেষ করছি। সবাইকে এই ক্লাস ধৈর্য ধরে শ্রবণ করার জন্য, দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাইকে অশেষ ধন্যবাদ।